আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার ওয়াশিং মেশিনটার সেটআপটা করা হয়নি, তবে এবার কমপ্লিট হয়েছে। এখানে হচ্ছে লাইন, আর এখানে হচ্ছে ড্রেনের যে পাইপটা ওটা সেটআপ করেছি, এটা আমি নিজেই করেছি। এবং এই যে হচ্ছে ট্যাপের যে লাইনটা, এটাও আমি নিজেই করেছি, আলহামদুলিল্লাহ। সো আমরা আজকে মেশিনটা চালিয়ে দেখাবো। তো লাইন দেওয়া আছে এখানে প্রায় 8 কেজির মতো বা 8 কেজির কম হবে এরকম একটা কাপড় দিয়েছি আনুমানিক। দেখুন একটু ফাঁকা রেখেছি এবং পাতলা পাতলা কাপড় দেওয়া হয়েছে। সো আমরা এখন মেশিনটা অন করলাম। এটা হচ্ছে নর্মাল। আমরা যদি অন্য কোনো অপশনে যেতে চাই তাহলে প্রোগ্রামে প্রেস করব কুইক, জিন্স, ডেলিকেট। ডেলিকেট হচ্ছে পাতলা কাপড়গুলো। তারপর হচ্ছে হিজাব, হিজাব তো বললামই। ব্ল্যাঙ্কেট হচ্ছে কম্বল। স্পিনটা আমাদের দরকার নেই। এয়ার ড্রায়ারটা হচ্ছে যখন কাপড় বর্ষাতে শুকাবে না তখন আমরা এটা ভিজা কাপড়গুলো এখানে দিয়ে এয়ার ড্রাইটা দিতে পারবো। আর জিন্সটা হচ্ছে জিন্স প্যান্টের জন্য। প্যান্টের সময় এটা আমরা এই অপশনটা ইউজ করতে পারি। আর যদি ম্যানুয়ালি এই অপশনগুলো যদি আমরা যেতে চাই, ওয়াটার লেভেল, এই যে P1 এ ওয়াটার লেভেলটা আমরা কমাতে বাড়াতে পারবো। এই যে 7, 8, 9 ওয়াটার লেভেলটা। তারপর হচ্ছে P2, P3 ওয়াশ। তারপর হচ্ছে রেঞ্জ, কয়টা ওয়াশ দিতে চাচ্ছেন। এখানে আপাতত এটা 3টা ওয়াশ, 2টা ওয়াশ দিলেই এনাফ, এর চেয়ে বেশি কিছু লাগে না। সো এটা হচ্ছে ম্যানুয়ালি। ম্যানুয়ালি আসলে না ইউজ করে অটোমেটিক্যালি যা সে নিয়ে নেয় ওটাই ইউজ করা আমার কাছে বেস্ট মনে হয়। সো এখন আমরা ঢাকনাটা ঢেকে দিব, এবং ঢাকনা ঢেকে দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে এটা যেন আমরা প্রেশার না দেই, জাস্ট ছেড়ে দেব, হাইড্রোলিক ছেড়ে দেবো। যদি ঢাকনাটা প্রেশার দিক, ঢাকনা ভেঙে যাবে এবং সেক্ষেত্রে এই ঢাকনা রিপেয়ার করতে আপনার 8 থেকে 10 হাজার টাকা পর্যন্ত লেগে যেতে পারে। সো ভেরি বি কেয়ারফুল। অটো ইয়াগুলো যেগুলো থাকে, হাইড্রোলিক যে ডোরগুলো থাকে, সেক্ষেত্রে আমরা এই বিষয়টা খেয়াল করবো। সো আমরা চলুন ওয়াশটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে সে অটোমেটিকলি পানি নিচ্ছে, এবং ইনসাইডে যে বক্স আছে সেখানে আমি সাবান অলরেডি দিয়ে রেখেছি। তো সে পানি নিচ্ছে। সে 39 মিনিট পানি নিবে, তারপর সে এটাকে ঘুরাবে, স্পিন করবে, আবার পানি দিবে। এভাবে সে 29 মিনিট, 39 মিনিট সেটাকে ধুবে। সো ফাইনালি ওয়াশ শেষ। তো এর মাঝে একটা জিনিস বলতে ভুলে গেছি, যে কুইক যে ওয়াশটা, যেটা আমরা রেগুলার জামা কাপড় প্রতিদিন পরি, সেটার জন্য কুইক ওয়াশ। কুইক ওয়াশটা যদি বেশি কাপড় চোপড় বেশি ময়লা হয় তাহলে কুইক ওয়াশ দেওয়া যাবে না, নর্মাল ওয়াশ আর জিন্স ওয়াশটা দিয়ে কাপড় ধুতে হবে। এছাড়া যদি কম ময়লা কাপড় হয় বা অল্প যদি হয় 3-4 কেজি, সেক্ষেত্রে কুইক ওয়াশটা আমরা ইউজ করতে পারবো। যে কি অবস্থা কাপড়ের, কতটুকু শুকিয়েছে আর কেমন পরিষ্কার হয়েছে। ফাইনালি ওয়াশ ডান। এখানে এখন আমার যে বাবুর কাপড়, এটা বলা যায় 70%, কোনো পানি নেই, কোনো পানি নেই, 70% শুকিয়ে গেছে। চাদর, এটাও 70% শুকিয়ে গেছে এবং যথেষ্ট পরিষ্কার হয়েছে। একটা ব্যাগ ছিল যেটা অনেক ময়লা ছিল, এটাও পরিষ্কার হয়ে গেছে, ময়লা নেই। সো পরিষ্কারের দিক দিয়ে বলা যায় এটাকে 10-এ 9 দেওয়া যায়, 8 বা 9 দিব। আর ওভারঅল গুড, খারাপ নয়।